আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি ডেরা ডুবাইতে। কিন্তু ডেরা ডুবাই থেকে বার ডুবাইয়ের দূরত্ব কতটা জানেন? এই যে দেখেন, এই পার আর ওই পার, এইটা ডেরা ডুবাই, ওইটা বার ডুবাই, ওই পার। তো ওই পার এই পার যাওয়া আসার জন্য শুধু এক দেরাম দরকার। এক দেরাম হইলেই নৌকা বোট আছে, বোটে যাওয়া যায়, এক দেরামে যাওয়া যায়। এই পাশে ডেরা ডুবাই আর ওই পাশে বার ডুবাই। এই সেই বোট, এই বোটগুলাতে করেই ওই পারে যাওয়া যায়। মাত্র এক দেরাম করে চার্জ নেয় ওই পারে যাওয়ার জন্য। ওই একটা ছেড়ে দিছে, ডেরা টু পার ডুবাই।